নমস্কার বন্ধুরা, ইনারস্পেয়ার্সের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে কোনো কিন্তু ডেইলি ব্লগ নয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কি করে আমার ফ্রিজটাকে আমি ডিপ ক্লিন করছি। ফ্রিজটা ক্লিন করার আগে প্রথম কাজ হচ্ছে ফ্রিজের সুইচটাকে অফ করে দেয়া। আমি অফটা করে দিয়েছি। দিয়ে এবার তোমাদের ফ্রিজটা দেখাচ্ছি। ফ্রিজটা খাবারের জঞ্জাল হয়ে গেছে। খাবারের সমস্ত প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসে ফ্রিজটা একদম ভর্তি হয়ে আছে। বেশ কিছুদিন ধরে ভাবছি ফ্রিজটাকে পরিষ্কার করব, কিন্তু বড্ড বড় ফ্রিজ তো সময় বার করে উঠতে পারছিলাম না। তো আজকে সময় পেয়েছি, আজকে ফ্রিজটাকে আমি ডিপ ক্লিন করছি। আমার ফ্রিজটা তো ট্রিপল ডোর, বেশি দিনের পুরনো নয়, 2 মাস মাত্র এসেছে। তা প্রথম থেকেই আর পরিষ্কার করে উঠতে পারিনি। আজকে একদম ঠিকই করেছি, ভালো করে এটাকে পরিষ্কার করব। একদম ওপরে হচ্ছে আমার ডোরটা খুলেই দেখছেন চিলার, ওটাতে সমস্ত মাছ মাংস ফ্রোজেন খাবার দাবার, আর এই ডোরেতে যে সেলফগুলো আছে তার মধ্যে কিছু ড্রাই ফ্রুটস রেখে দিই। আর তারপরে সেকেন্ড যে ডোরটা দেখছেন ওটার মধ্যে আমরা ডিম খাবার দাবার বিস্কুট সমস্ত রান্না করা জিনিস এইগুলো সমস্ত রেখে দিই। আর একদম নিচে হচ্ছে আমরা ভেজিটেবলসগুলোকে রাখি। এই হচ্ছে আমার 3টে ডোরের 3টে কাজ। এবার আমি ফ্রিজটাকে আস্তে আস্তে করে খালি করে নিচ্ছি। সেকেন্ড ডোরের ওপরে একদম আমার থাকে দুধ বাটার চিজ মিষ্টি আতর। বাজার থেকে একটা আনারস নিয়ে এসেছিলাম, সেটাকে আর ভালো করে কাটা হয়নি। আজকে এই বার করে নেবো, নিয়ে কেটে নেবো। আর একেবারে 30টা ডিম নিয়ে চলে এসেছিলাম। বারবার করে ডিম আনতে যাওয়ার সমস্যা, স্যার ডিমটা আর ভালো করে তোলা হয়নি, একদম ক্রেট সমেত ঢুকিয়ে দিয়েছিলাম। এই বার করে নিয়ে ডিমটাকে ভালো করে ধোবো, ধুয়ে তারপর আমি সাজিয়ে গুছিয়ে তুলবো। নিচের সেলফগুলোতে রান্না করা খাবার দাবার তরকারি থাকে মাছ থাকে, সেগুলোকে আমি আস্তে আস্তে করে বার করে সেলফটাকে ফাঁকা করে নিচ্ছি। ফ্রিজটা ওপরটা মোটামুটি সব বার করা হয়ে গেছে। এবার আমি নিচে ভেজিটেবল ট্রেটা বার করছি। কি ভারী দেখেছেন, কত বড়, আমি একা বার করতে পারছি না। ওটাকে বাইরে বার করে নিয়ে এসে ওর ভেতরে সব সবজি বার করে নিলাম। এবার আমি ফ্রিজটা পরিষ্কার করার জন্য 2 রকম সলিউশন বানাবো। একটা সলিউশন দিয়ে ভেতরটা পরিষ্কার করব, আবার আর একটা অন্য সলিউশন দিয়ে বাইরের বডিটা পরিষ্কার করব। ভেতরটা পরিষ্কার করার জন্য আমি প্রথমে 2 চামচ বেকিং সোডা নিলাম, আর নিলাম ভিম লিকুইড দিয়ে সাদা জলে ওটাকে ভালো করে চামচে করে একটু ফেনা মতন করে নিলাম। নিয়ে এবারে একটা শুকনো কাপড় ওর মধ্যে দিয়ে ভালো করে ভিজিয়ে নিলাম। যতক্ষণ না ফেনা হলো নাড়িয়ে গেলাম। বেশ ফেনা হতে এবার শুকনো কাপড়টা ওর মধ্যে ভিজিয়ে এবার ফ্রিজটাকে পরিষ্কার করব। এবার সলিউশনটা নিয়ে এসে ফ্রিজের ভেতরে রাখলাম, রেখে তারপরে কাপড়টা দিয়ে আমি ফ্রিজের ভেতরটা সেলফ টেলফ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা দেখুন, এখানে কীরকম মাছের ঝোল ডাল, তারপরে এই সেলফে সয়া সস টমেটো সস সব গা থেকে গড়িয়ে গড়িয়ে পড়েছে। এগুলোকে একটু ভালো করে ডিপ ক্লিন না করলে জায়গাটা অপরিষ্কার হয়ে আছে, একদম বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ে। এই গন্ধটা যাতে না ছাড়ে সেই জন্য বেকিং সোডা আর ভিম লিকুইডটা দিয়েছি, সুন্দর একটা স্মেল আসবে। ফ্রিজে সব থেকে বেশি নোংরা হয়েছে এই ফ্রিজারটা।
কারণ এর মধ্যে সারা সপ্তাহের মাছ মাংস আমরা নিয়ে এসে বক্স করে রেখে দিই। কোনো সময় হয়তো বক্সের গা থেকে বা বক্স কাত হয়ে গিয়ে মাছের জল মাংসের জল পড়ে জায়গাটা একদম নোংরা হয়ে আছে, আর কিরম বিশ্রী একটা গন্ধও ছাড়ছিল। তারপরে ওইগুলোকে আস্তে আস্তে করে পরিষ্কার করেছি, সমস্ত দাগ ফাগগুলোকে সব তুলেছি। বেকিং সোডা দিলে না খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। দেখুন কিরম পরিষ্কার হয়ে গেল তাড়াতাড়ি। এবারে জলটাও কিন্তু খুব নোংরা হয়েছে। এবার সেই নোংরা জলটা ফেলে দিয়ে পরিষ্কার সাদা জল নিয়েছি, নিয়ে একটা ভালো ডাস্টার দিয়ে এবার সুন্দর করে সাদা জলে ফ্রিজের ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো জায়গায় কোনো সলিউশন যাতে না লেগে থাকে। সেই জন্য একদম পুরো ফ্রিজটাকে ভালো করে মুছে নিচ্ছি। আমাদের ফ্রিজটা এতই বড়, সেই জন্য আমরা চাকা লাগানো ট্রলির ওপর ফ্রিজটাকে রেখেছি, যাতে কোনো সময় ফ্রিজটাকে যদি মুভ করাতে হয় আমরা সহজেই ওটাকে মুভ করাতে পারবো। সলিউশনগুলো সব উঠে পরিষ্কার হয়ে গেছে। এবারে একটা শুকনো ডাস্টার দিয়ে ভালো করে ফ্রিজের ওপর থেকে নিচ অবধি ভেতরগুলো পরিষ্কার করে নিলাম। এবারে খুলে যে রেখেছিলাম সবজি ট্রেটা, সেটাকে ভালো করে আগে নোংরাগুলোকে বার করে পরিষ্কার করে নিলাম। তারপরে সলিউশন দিয়ে ভেতরটা পুরো পরিষ্কার করে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে এবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। সাইডে তো বল সিস্টেম আছে, যার ফলে আস্তে করে ঢুকিয়ে দেওয়া যায়। এই ফ্রিজের সেলফ কভারের জন্য আমি অনলাইনে অনেক খুঁজেছি, কিন্তু এতগুলো ফ্রিজের সেলফ সেগুলো ঠিক আমি পছন্দ মতো খুঁজে পেলাম না। তাই মার্কেট থেকে আমি টেবিল ক্লথ কিনে সেগুলোকে ঠিক সাইজ মতো কেটে কেটে প্রত্যেকটা সেলফের জন্য রেডি করে নিয়েছিলাম। নিয়ে সেগুলোকে এবার কভার করে দিলাম। আগের ফ্রিজটা তো ছোট ছিল, যার ফলে ওর সেলফ কভারগুলো আমি অনলাইনে পেয়ে গেছিলাম, কিন্তু সেগুলো এখানে ঠিক একদম অ্যাডজাস্ট করা গেল না। তাই আমি এই সিদ্ধান্তটা নিলাম যে না হলে ফ্রিজের সেলফগুলো আবার নোংরা হয়ে যাবে। সেলফে কভারগুলো আমার পাতা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভেতরটা তো পরিষ্কার হয়ে গেল। এবার বাইরেটার জন্য আমি একটা সলিউশন করছি। প্লেন সাদা জলের ওপর প্রায় 2 চামচ কোলগেট পাউডার দিয়ে ভালো করে চামচে দিয়ে নাড়াবো, যতক্ষণ না ফেনা হয়। এই ফেনাটা ভীষণ প্রয়োজন। এই ফেনাটা ওঠার পর তখন আমি একটা কাপড় দিয়ে ভালো করে ওটাকে ভিজিয়ে বাইরের পুরো বডিটা পরিষ্কার করে নেব। সামনেটা পরিষ্কার করার সাথে সাথে আমি ফ্রিজের সাইড দুটো পরিষ্কার করে নিচ্ছি, যাতে দেখুন ফ্রিজটা কীরকম আগের মতন প্রায় চকচকে হয়ে গেল। এটা পরিষ্কার করার পর শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে ফ্রিজটার গাটা মুছে নিলাম। কোলগেট পাউডারটা দিয়ে পরিষ্কার করলে খুব পরিষ্কার হয়, আর বেশি জোরে ঘষবেন না, ফ্রিজ তো, যাতে দাগটা না থাকে, সাদা পাউডার যাতে ফুটে না ওঠে, সেইটা ভালো নরম কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে দেবেন। তাহলে দেখবেন ফ্রিজ একদম আগের মতন চকচকে হয়ে গেছে। আমার পরিষ্কার কমপ্লিট। আমি সুইচটা অন করে দিলাম, দিয়ে এবার দেখুন সমস্ত ফ্রিজে আমি জিনিসপত্র সাজিয়ে দিলাম। দেখুন ফ্রিজটা গোছানো হয়ে গেছে, যেটা যেখানে রাখবার সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। প্রত্যেকটা জিনিস সুন্দর করে অর্গানাইজ করেছি। আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। আমার এই ফ্রিজটা ডিপ ক্লিনিং এবং অর্গানাইজেশনটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে
তাহলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।